মন্দির হয়ে গেছে আর পিছনে এখন আমরা দিব আলপনা এর আগের বছরে দিয়েছিল তো বাসন নিয়ে তো তোমরা ডিজাইন করতে বলা এখানে আমি রাউন্ড রাউন্ড এত বড় সমস্যা আইসা দে এই আমাদের আলপনা করতে করতে সারা রাতই কেটে গেল কি গিট নিয়ে রাখতে মালাটা রে ভাই কি বৃষ্টি শুরু হয়ে গেছে এবার অল্প টাইমটা উল্টা উল্টাই পড়েছে হাই গাইস ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল টু এ নিউ ব্লগ সো গাইস প্রথমে সবাইকে জানাই শুভ শারদিয়া আর আমি এখন আছি আমাদের পূজো মণ্ডপে পূজো মণ্ডপ বলবো না আমাদের মন্দির হয়ে গেছে আর পিছনে আছে আমাদের মাতৃ প্রতিমা এই যে দেখে নাও খুব সুন্দর হয়েছে প্রতিমাটা এক চালায় করা হয়েছে এবার যেহেতু মন্দির হয়ে গেছে আগেরবার আমাদের মন্দিরে শুধু কুটি ছিল এবছর পুরো মন্দির কমপ্লিট হয়ে গেছে মন্দির আস্তে ধীরে তোমাদের দেখাবো আজকে আপাতত ষষ্ঠী রাত বলবো না অলরেডি ১২টা পার হয়ে গেছে এখন আমরা দিব আলপনা এর আগের বছরে দিয়েছিলাম সেটাও তো তোমাদের সঙ্গে অলরেডি শেয়ার করে দিয়েছি এই বছর আমরা সবাই মিলে আলপনা করবো এই মন্দিরে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো তো পুরো ভিডিওটা দেখতে থাকো তো গাইস এখন আমি আলপনা দিয়ে শুরু করবো দেখো এখানে ডিজাইন আনানোর জন্য এই যেখান থেকে বাসন নিয়ে নিয়েছি গোল হয়নি তো সেটা তো ঢাকাই থাকবে গোল তার জন্য দিই আমাদের আলপনা করতে করতে সারা রাতি মাত্র এসে দেখো আঁকা হয়েছে এখন প্রায় ১টা বাজতে চললো যাই হোক চলো আস্তে ধীরে করি ঠাকুরের মালাটা আগে পরিয়ে দিই কারণ আলপনা দিলে এখানে পরে বাড়াবাড়ি করলে আরো মালাটা পরিয়ে দিই তারপর আলপনাটা দিই কেন সেই গীত লেগে আছে উপর দিয়ে দে তাহলে বানাতে পারবো এটা আবার ঠিক করে দে ভিতর দিয়ে দে না ভাই রে ভাই কি বৃষ্টি শুরু হয়ে গেছে আমরা তো তখন আলপনা দিচ্ছিলাম এখন ভোরই হয়ে গেছে প্রায় ৫:৩০ ঠাকুর মশাইও চলে এসেছে সপ্তমী পুজো শুরু হয়ে যাবে এবার অল্প টাইমটা উল্টা উল্টাই পড়েছে যাই হোক এখন পুজো হবে পাড়ারও প্রায় সব কাকিমারা যারা ছিল সবাই চলে গেছে মণ্ডপে পুজোর জোগাড় দিচ্ছে আর ঠাকুর মশাইও চলে এসেছে এখন সপ্তমী পুজো হবে আমি বাড়িতে যাই মেবি এখন অল্প ঘুমাবো তারপর আবার উঠে উঠে আসবো তো চলো আজকের এই ভিডিওটা আমি এতটুকুই রাখছি কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই জানিও যতটুকু পেরেছি তোমাদের দেখেছে
সো চলো ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যদি আমার চ্যানেলে নতুন এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তো নিচে সাবস্ক্রাইবের বাটনটা আছে সাবস্ক্রাইব করে ফেলো, আর এনার্জি নেই, চলো টাটা বাই।